অন্ধকারের শেষেই আলো আসে, ঠিক তেমনি দীর্ঘ 14 বছর বনবাস শেষে ভগবান রাম ফিরে এসেছিলেন তার রাজ্য অযোধ্যায়। সেই দিনই জন্ম নেয় দীপাবলি, আলো আর আশার উৎসব। আজ জানবো সেই দিনটির কাহিনী, যেদিন অযোধ্যা আলোকিত হয়েছিল ভালোবাসায়, আনন্দ আর ভক্তির দ্বীপে। অযোধ্যার রাজা দশরথ তার প্রিয় পুত্র রামকে রাজ্যাভিষেকের ঠিক আগেই বনবাস পাঠাতে বাধ্য হন। রাম, সীতা ও লক্ষ্মণ তিনজনই নির্বিকার মুখে বনবাস গ্রহণ করেন। 14 বছরের দীর্ঘ বনবাসে তারা পার করেছেন অসংখ্য কষ্ট, বিপদ আর শেষে লঙ্কার রাবণের সঙ্গে যুদ্ধ। রাবণ, অহংকারে অন্ধ এক রাজা, সীতাকে অপহরণ করে নিয়ে যান লঙ্কায়। তার উদ্ধারের জন্য রাম ভরসা রাখেন ধর্ম আর ন্যায়ের পথে। বানররাজ সুগ্রীব, হনুমান ও অজস্র বানর সেনার সাহায্যে রাম রাবণকে বধ করেন। অশুভ শক্তির পতন ঘটে, আর সেই দিনই শুরু হয় অন্ধকারের উপর আলোর জয়ের ইতিহাস। রাবণ বধের পর রামচন্দ্র তার প্রতিশ্রুতি রক্ষা করে ঠিক 14 বছর পর ফেরার সিদ্ধান্ত নেন। তার সঙ্গে ছিলেন সীতা এবং লক্ষ্মণ। অযোধ্যায় সেই খবর পৌঁছাতেই আনন্দে ভরে ওঠে রাজ্য জুড়ে প্রতিটি হৃদয়। মানুষ অপেক্ষায় তাদের প্রিয় রাজপুত্র, যিনি ছিলেন ধর্ম ও ন্যায়ের প্রতীক। সেই রাত্রি ছিল অমাবস্যার, চারিদিক অন্ধকার। তবুও অযোধ্যাবাসীদের মনে তখন আনন্দের আলো। সবাই প্রদীপ জ্বালাতে শুরু করলো। ঘরের ছাদ, দরজা, রাস্তা, সর্বত্র প্রদীপের সারি। প্রতিটি ঘরে ভক্তির সুর, প্রতিটি মুখে উচ্ছ্বাস। যখন রামচন্দ্র, সীতা ও লক্ষ্মণ অযোধ্যার দ্বার প্রান্তে পৌঁছালেন, তখন পুরো রাজ্য সোনার মতো ঝলমল করছে। অযোধ্যা যেন পৃথিবীর আকাশে নেমে আসা নক্ষত্রের নগরী। মানুষ নেচে উঠল, ঢাক বাজল, ফুল উড়ল বাতাসে, আর প্রদীপ জ্বলে উঠল প্রতিটি কোণে। রামচন্দ্রকে আবার সিংহাসনে বসানো হলো। রাজা রাম ও রানী সীতা, এই যুগল যেন আলোর প্রতীক। তাদের রাজত্বে শুরু হলো শান্তি, সমৃদ্ধি আর ধর্মের যুগ। অযোধ্যা পেল রামরাজ্য। সেই দিনটি আজও আমরা মনে রাখি দীপাবলি হিসেবে। দীপাবলি আমাদের শেখায়, অন্ধকার যতই গভীর হোক না কেন, একটিমাত্র প্রদীপের আলো তা দূর করতে পারে। তাই বন্ধুরা, দীপাবলি শুধু এক উৎসব নয়, এটা আত্মার জাগরণ, সত্যের জয়, আলোর পুনর্জন্মের দিন। আজও প্রতিটি প্রদীপ যেন বলে ওঠে, অন্ধকার যাই আসুক, আলো কখনো হারায় না। এই ছিল রামচন্দ্রের অযোধ্যা প্রত্যাবর্তনের কাহিনী, দীপাবলির সূচনা। সবার জন্য রইল আন্তরিক শুভেচ্ছা। ধন্যবাদ। জয় শ্রীরাম। শুভ দীপাবলি। धड़कन में सिया राम।